সুপ্রিয় ভিউয়ার্স, আমি হাকিম রঞ্জিত কুমার চন্দ্র। শীত চলে আসছে, শরৎকাল। এই শরৎকালে একটা সমস্যা প্রায় লেগে থাকে, যেটা হলো আমাদের কি সর্দি কাশি। সিজন ছাড়াও কিছু সময় কাশি হয়ে থাকে, কফ থাকে কারো দীর্ঘদিনের। তা আমি সেই সময় বিষয় নিয়ে কথা বলবো। এখন প্রথম জানি কাশি কয় প্রকার, একটু জেনে নেই আমরা। কাশি দুই প্রকারের হয়। একটা হলো শুকনো কফ, কাশ হয়, কাশির সঙ্গে কোনো কফ থাকে না। আর একটা হচ্ছে কি প্রোডাক্টিভ কাশি। প্রোডাক্টিভ কাশি বলতে আমরা বুঝি যে কাশির মধ্যে কফ থাকবে বা শ্লেষ্মা তৈরি হবে এবং সেটা বের হবে। এই দুই প্রকার কাশি। এখন যদি আমি যাতে শ্লেষ্মাযুক্ত কাশির কথা বলি, তাহলে সেটা হলো কি যে কারো কারো সেটা কি হয়, সাদা রঙের হয়ে থাকে বা ঘোলাটে, আর একটু হালকা হলুদ হয়ে থাকে। সেই ক্ষেত্রে এই কাশিটা যদি এটার আকৃতি পরিবর্তন হয় এবং দুর্গন্ধযুক্ত হয়, সেক্ষেত্রে আমরা কিন্তু চিকিৎসকের সাজেশনের কথা বলে থাকি। কিন্তু যে সমস্ত কাশি দেখা যাচ্ছে খুসখুসে কাশি বা প্রোডাক্টিভ কাশি, সিজনাল হতে পারে, এই সমস্ত কাশি নিয়ে আমি কথা বলবো এবং এই কাশি প্রতিকার এবং একদিনে বা কীভাবে নিরাময় করা সম্ভব সে বিষয় নিয়ে আমার ভেষজ নিয়ে আলোচনা করব। এখন চলে আসি যে এই কাশি থেকে নিরাময়ের জন্য আমরা কি কি করতে পারি। আমি তিনটি ঘরোয়া পদ্ধতি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। প্রথমত, কাশি নিরাময়ের জন্য আমরা বলে থাকি তুলসী পাতা বা বাসক পাতার ব্যবহার আপনারা অনেকেই শুনেছেন। এটার সঙ্গে কি মধু সহযোগে খেলে একটু গরম করে 4 চামচ পরিমাণ তুলসী পাতার রস, তার সঙ্গে একটু মধু মিশিয়ে, সেক্ষেত্রে কাশিতে কিন্তু সিজনাল কফ কাশিটা থেকে ভালো একটা ফলাফল পাওয়া যায়। এখন দ্বিতীয় যে রেমেডিটির কথা বলবো, যাদের কাশি আছে কিন্তু কফ আছে, কফ উঠছে কিন্তু বন্ধ হচ্ছে না, সেই ক্ষেত্রে এই কাশি নিরাময় এবং কফ নিরাময়ের কথা বলবো। আমরা মধুর ব্যবহার করেছি। দ্বিতীয়ত যে উপাদানটা লাগবে সেটি লাগবে আদা কুচি করা আদা, আর তৃতীয়ত লাগবে হলো একটু লেবুর রস। এখন এই তিনটি উপাদান, এখন এটা কি করব আমরা, 1 গ্লাস পানিতে এর মধ্যে মধু দেব, লেবু দেব, দিয়ে জাল দেওয়ার পর এটাকে নামাবো। নামানোর পর যখন 1 কাপ পরিমাণ হবে, তখন এর মধ্যে 1 চামচ পরিমাণ মধু দিয়ে চা যেভাবে খায় এভাবে যদি আমরা নিয়মিত সকালে 1 কাপ এবং বিকেলে 1 কাপ যদি খেতে পারি, তাহলে কিন্তু আমাদের বুকে যে জমা কফ আছে এই কফটা নিঃসরণ হবে এবং এই কাশির সমস্যাটা চলে যাবে। আবার তৃতীয় যে কথাটা আমি বলবো, যাদের এই কাশি বা অ্যালার্জির সমস্যা আছে, কাশিটা কিন্তু অ্যালার্জি সমস্যা হয়, পাশাপাশি কি গায়ে অনেকের র্যাশ ওঠে, সেই ক্ষেত্রে আমি তাদেরকে বলবো অ্যালার্জি জাতীয় যে ফুডগুলো আছে এটা খেলে হতে পারে, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। পাশাপাশি কিছু খাবারের কথা আমি এখন বলছি। কালো জিরা একটা কাশির জন্য খুব ভালো। কালো জিরা ভর্তা করে খেতে পারি, কালো জিরার তেল ভাতের সঙ্গে খেতে পারি, এবং কালো জিরার তেল চায়ের সঙ্গেও আমরা খেতে পারি। এবং পাশাপাশি লবঙ্গ আমরা চায়ে খেতে পারি, বা পাশাপাশি লবঙ্গ 2-1টা করে খেলে গলা খুসখুসি কাশিটাও অনেক অংশে নিরাময় হবে। এছাড়া আর একটি কথা বলবো, সরিষা মাস্টার্ড অয়েল। এই সরিষার তেল আমরা যদি ঠান্ডাজনিত কারণে হয় হাতে পায়ে ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে সরিষার তেল আমরা খেতে পারি, তবে তেলটা কিন্তু অবশ্যই খাঁটি হতে হবে। আর যাদের অ্যাজমা বা হাঁপানি সমস্যা আছে, অ্যাজমা যেটা বলা হয়, তাদের জন্য আমি একটা কথা বলবো যে আপনারা সবসময় রাতের খাবার বেশি রাত করবেন না, এবং রাতে রসালো খাবারটা একটু বর্জনই করবেন। কারণ হলো রাত 9টা বা 10টা 11টা এরকম বাজারে খেলে কিন্তু আপনাদের অ্যাজমার সমস্যাটা প্রকট হবে এবং শ্বাসকষ্টটা বেড়ে যাবে। এদিকে একটু খেয়াল রাখবেন। তাহলে একদিনে এই কফ এবং কাশি থেকে নিরাময়ের আমি যে রেমেডিগুলি বললাম, এই রেমেডিগুলি যদি আপনারা ফলো করেন, তাহলে নিজে সুস্থ থাকবেন, এবং যারা আছেন তাদেরকে যদি এর বিষয়ে পরামর্শ দেন, তারা সুস্থ থাকবে। তা আজকে এই কফ কাশি নিয়ে ছিল আমার আলোচনা। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, আপনারা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আমার পক্ষ থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে আমার চ্যানেলটি নতুন দেখছেন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলে দ্রুত আপনাদের হোম পেজে শো করে, যা পরবর্তী ভিডিও বানানোর অনুপ্রেরণা পাবো। আপনাদের সবার সুস্বাস্থ্য ও সুন্দর জীবন কামনা করে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশায় বিদায় নিলাম। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।